হ্যালো গাইস, আমাদের কাছে বাইক আছে হিরো স্প্লেন্ডার। এই যে ম্যাগনেটের যে সাউন্ড, এই দেখো এটা ম্যাগনেট থেকে সাউন্ড আসছে। তো এটার যদি কাভার লাগানো থাকে তাহলে মনে হবে যে ইঞ্জিন থেকে সাউন্ড বের হচ্ছে, কিন্তু এটা আমাদের ম্যাগনেট থেকে সাউন্ড আসছে। যে ম্যাগনেটগুলোর আঠা ছড়ে গেছে সেগুলো আমরা এই ফেভিকুইক দিয়ে আটকে দিচ্ছি। দিলে যে ম্যাগনেটের যে সাউন্ড আসছিল সাউন্ড বন্ধ হয়ে যাবে। এইগুলোতে ফেভিকুইক দিয়ে দিচ্ছি। পুরো ম্যাগনেটটাতে যে ম্যাগনেটগুলো ছেড়ে গেছে সেই ম্যাগনেটগুলোতে আঠা দিয়ে দিলাম। এ দেখো লাগিয়ে স্টার্ট করছি। এ দেখো যে ম্যাগনেটের যে সাউন্ড আসছিল সেটার সাউন্ড বন্ধ হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকুন।